দীর্ঘদিন ধরে লাভবার্ড পালন করছি, কিন্তু লাভবার্ডের কাছ থেকে বেশি পরিমাণে ডিম বাচ্চা কোনোটাই পাচ্ছি না। এই বেশি করে ডিম বাচ্চা না পাওয়ার পিছনে কারণ কি করলে আমি বেশি করে ডিম বাচ্চা পাবো? আসুন জেনে নিই ডিম বাচ্চা পাওয়ার যে গুরুত্বপূর্ণ এবং গোপন ফর্মুলা, যেটাতে আপনি আপনার পাখির কাছ থেকে বেশি পরিমাণে ডিম বাচ্চা পাবেন। এখনও যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতিবিলম্বে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এমনই গুরুত্বপূর্ণ ভিডিও এবং টিপস আপনি আপনার পাখি পালনের ক্ষেত্রে পেতে পারেন। পাখির কাছ থেকে ডিম বাচ্চা পাওয়া এটা প্রত্যেক পাখালের কিংবা যারা শখ করে পাখি পালন করছেন তাদের প্রত্যেকেরই কিন্তু এটা একটা স্বপ্ন। তবে এই স্বপ্ন কিন্তু দ্রুত পূরণ হবার নয়। যদি আপনি লাভবার্ড পালন করে থাকেন, তার কাছ থেকে ডিম বাচ্চা পাওয়া এত সহজ বিষয় না। অনেকেরই কিন্তু পাখিকে জোড়া দেওয়াই বড় চ্যালেঞ্জ হয়ে ওঠে। তবে পাখিকে কিভাবে জোড়া দেবেন, পাখিকে জোড়া দেওয়ার অবশ্যই কিছু গোপন টিপস রয়েছে। তবে পাখির কাছ থেকে বেশি পরিমাণ ডিম বাচ্চা পাওয়ার আগে পাখিকে জোড়া দেওয়ার ব্যাপারটা আগে জেনে নিই। আপনি আপনার পাখিকে জোড়া দেওয়ার জন্য সর্বপ্রথম হেলদি দুইটি নর এবং মাদি এই যে পরিবর্তন সেটা আপনি নিশ্চিত করবেন। আপনি যদি নর কিংবা মাদি না দেন তাহলে কিন্তু তারা ডিম বাচ্চা করবে না, তারা জোড়াও নেবে না, এটা সবাই জানে। তবে লাভবার্ডের ক্ষেত্রে অনেক সময় নর জোড়া নিয়ে ফেলে, আবার মাদি জোড়া নিয়ে ফেলে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি তাদেরকে যদি ডিএনএ টেস্ট করে জোড়া দেন তবে ভালো, কিন্তু ডিএনএ টেস্ট করা ঝুট ঝামেলা এগুলো আমরা পোহাতে চাই না। এই জন্য আমরা কিছু ট্রিক্স অবলম্বন করি যার মাধ্যমে আমরা জোড়া নির্ধারণ করি। আসুন জেনে নিই গোপন ট্রিক্সটা কী। প্রথমে একটি মাদিকে খাঁচাতে রাখবেন। সেই খাঁচাতে আপনি কোনো ধরনের খাবার দাবার রাখবেন না। অপর একটি খাঁচাতে নর রাখবেন। সেই খাঁচাতে আপনি পর্যাপ্ত পরিমাণে খাবার দাবার সব দিবেন। তবে মনে রাখবেন, মাদির খাঁচায় কোনো ধরনের খাবার থাকবে না। তাকে একদিন বা 2 দিন মতো তাকে না খাইয়ে রাখবেন। তৃতীয় দিন আপনি নরের খাঁচাতে সেই মাদিটিকে ছেড়ে দেবেন। আশা করি সেই মাদিটি জোড়া নেবে। তবে ছাড়ার পূর্বে নরের ঘরে অর্থাৎ নরের খাঁচাতে যে পরিমাণ খাবার দাবার রয়েছে, অর্থাৎ যদি পানি থাকে কিংবা সিড মিক্স, সফট ফুড, অর্থাৎ কোনো ধরনের খাবারই আপনি রাখবেন না। তবে এটা নিশ্চিত করবেন যে সময়তে ছাড়বেন সেটা যেন 12টা-1টার মধ্যে হয়। ততক্ষণে কিন্তু নর তার নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার খেয়ে রাখবে। আর যখন আপনি এই মুহূর্তে ছাড়বেন তখন মাদি তো 2 দিন ধরে যেহেতু না খাওয়া, নরের কাছে বারবার খাবার জন্য যাবে এবং নর তাকে একসময়তে খাইয়ে দেওয়ার চেষ্টা করবে। আর এতে করে কিন্তু খুব দ্রুত জোড়া হয়ে যেতে পারে। তবে পাখিকে জোড়া দেওয়াই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় না। আমরা এর বাইরেও আবার অনেকভাবে পাখিকে জোড়া দেওয়া যায়। যদি বেস্ট জোড়া নির্ধারণ করতে চান তাহলে একটা বড় খাঁচাতে, যেমনটি আপনি দেখছেন, এই খাঁচাতে আপনাকে বেশ কিছু পাখি ছেড়ে দিতে হবে, যেখানে নরও থাকবে মাদিও থাকবে। তারা নিজেদের মতো জোড়া নির্ধারণ করবে। যখন দেখলেন যে তারা জোড়া হয়ে গেছে তখন সেই জোড়াগুলোকে আলাদা আলাদা সেপারেট কেজে রাখতে পারেন। এতে করে আপনি তার কাছ থেকে ভালো পরিমাণে ডিম বাচ্চা পাবেন। তবে ডিম বাচ্চা পাওয়ার জন্য তাদেরকে খাবার দেওয়া খুব গুরুত্বপূর্ণ। তবে খাবারের মধ্যে অনেক কিছু ভ্যারাইটি থাকে। আপনি হেলদি এবং স্বাস্থ্যবান যে হয় বা তারা দ্রুত ব্রিডে যাবে এই ধরনের খাবার দাবার আপনি তাকে প্রোভাইড করবেন। খাবারের বিষয়ে আমরা না হয় অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। তবে পাখির জন্য খাঁচা খুবই গুরুত্বপূর্ণ। পাখি যদি স্বয়ংসম্পূর্ণভাবে উঠতে পারে, তাদের নিজেদের খেয়াল খুশি মতো যদি উঠতে পারে, তাহলে কিন্তু তারা স্বাস্থ্যগতভাবে ভালো থাকবে এবং চুসপুস থাকবে, এবং চুসপুস থাকলেই কিন্তু তারা ডিম বাচ্চার দিকে এগিয়ে যাবে বা অর্থাৎ ডিম বাচ্চাতে উৎসাহিত বোধ করবে। তবে খাঁচার পরে আপনাকে অবশ্যই তার যে বক্স সেটা খেয়াল করতে হবে। আপনি বক্সও দিতে পারেন, হাঁড়িও ব্যবহার করতে পারেন। তবে বক্সের ক্ষেত্রে খুব ভালো। বক্সের ক্ষেত্রে পাখি ডিম বাচ্চার জন্য
বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে এবং হাড়ি থেকে বক্সে ডিম বাচ্চা মানে বাচ্চাগুলা সারভাইভ করার বা বাঁচার পসিবিলিটিটা বেশি, যেখানে মানে পায়ে চাপা পড়ে বাচ্চা মারা যাবে না, যেটা হাঁড়িতে হওয়ার সম্ভাবনা থাকে। আমরা অনেকেই ব্যাপারটা ওভাবে বুঝতে চাই না বা বুঝতে পারি না।